আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান। সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আমি পূরবী। আ আ তেমন আমি আসলে কোনো পরিচিত মুখ না। আমার TikTok এ কিছু ভিডিও আমি এর আগে আপলোড করেছি। আর আমার পূরবীস রেসিপি নামে একটি চ্যানেল YouTube এ আছে। তো আশা রাখি আপনারা আমার চ্যানেলটি ভিজিট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আ যদিও আমি আমার চ্যানেলটি তে তেমন ভিডিও দেওয়ার সময় পাই না। তবে আশা করি আমি আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব, আ স্টার্ট করব। কারণ চ্যানেলটি আমার খুবই প্রিয় আমার চ্যানেলটি। কিন্তু আনফরচুনেটলি আমার চ্যানেলটি আম এখন পর্যন্ত খুব বেশি ভিউয়ার্স হয়নি। সামহাউ আমিও আসলে তো অতটা যত্ন করতে পারছি না চ্যানেলটির। এনিওয়েজ এখানে টিকটকেও আপনাদের বলছি প্লিজ আপনারা আমার চ্যানেলটি ভিজিট করবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর টিকটকে তো আমি আ আ টিকটকেও আমি আসলে কোনো রান্নার ভিডিও দিতে সময় পাই না। তো এইটা সেটা সব ধরনের ভিডিওই আপলোড করি। আমার কিছু এখানে ফ্রেন্ডস আছে শুধু তাদের জন্যই হয়তো ভিডিওটা। তো আজ আমি আপনাদের এখন কিন্তু অনেক রাত। তো আমার মনে হচ্ছিল একটা কুইক ডেজার্ট রেসিপি করে ফেলি। কুইক ডেজার্ট রেসিপি বলতে আজ আমি আপনাদের রিকোটা চিজ দিয়ে এগ পুডিং, মাইক্রোওয়েভে একটা এগ পুডিং করে দেখাবো। রিকোটা চিজ তো এখন সবখানেই পাওয়া যায়, আমাদের দেশেও পাওয়া যায়। মানে দুধ দিয়ে যে আমরা ছানাটা বানাই সেটাই কিন্তু রিকোটা চিজ। আর তার সাথে মানে এগ পুডিংয়ের সাথে রিকোটা চিজটা অ্যাড করা, তাহলেই কিন্তু অনেক মজার একটা পুডিং হয়ে যাবে। আর হেলদি তো অবশ্যই, যেখানে চিজ আছে, ডিম আছে, আর পুডিং বানাতে যা যা লাগে সেটা তো সবাই জানি। তো চলুন আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে খুব তাড়াতাড়ি রিকোটা চিজ দিয়ে একটা মাইক্রোওয়েভ এগ পুডিং বানিয়ে ফেলা যায়। তো মাঝে মাঝে মনে হয় যে একটু মিষ্টির ক্রেভিং হয় ডেজার্টের, যে একটা কুইক ডেজার্ট তৈরি করার জন্য। তো তখনই কিন্তু এরকম কুইক ডেজার্ট তৈরি করা যায় মাইক্রোওয়েভে। আমি যদিও খুব মিষ্টি প্রিয় মানুষ না, তারপরে আমার কেমন যেন মনে হচ্ছিল একটা কিছু তৈরি করি। তো চলুন আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে রিকোটা চিজ দিয়ে এগ পুডিং মাইক্রোওয়েভে তৈরি করা যায়। আশা রাখি আজকের আমার এই কুইক রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর অবশ্যই আমার পূরবীস রেসিপি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আমি পুডিংটি তৈরি করি। তো এখানে আমি একটা এরকম একটু ছড়ানো একটা ছোট্ট বোলে, তো দেখতে পাচ্ছেন কীভাবে এরকম ছড়ানো একটা ছোটো বোলে আমি কিছুটা চিনি দিয়ে দিলাম। তো যেহেতু আমি মাইক্রোওয়েভে পুডিংটা করব, তো আমি মাইক্রোওয়েভেই ক্যারামেলটা তৈরি করব। তো এখানে প্রায় 3 টেবিল স্পুনের মতো চিনি দিয়ে দিলাম। ক্যারামেলের জন্য তো একটু চিনিটা বেশি নিতে হয়। তো ওকে, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু পানি। তো পানিটা দেওয়ার পরে আমি এটাকে দিয়ে দিচ্ছি মাইক্রোওয়েভে। তো দেখা যাক একটু, তো যেহেতু ক্যারামেল তৈরি হতে একটু সময় লাগে, তো আমি এখানে 3 মিনিটস দিয়েছি। দেখা যাক যে 3 মিনিটসে কতটুকু হয়, তারপরে আমি আপনাদের বলবো যে 3 মিনিটস বা আরও 2-1 মিনিট বেশি যদি মানে একদম পারফেক্ট যে ক্যারামেলটা তৈরি হওয়া দরকার, একটু লালচে ভাব এটা হয় কি না। তো লেটস সি। তো এখানে আর পুডিং বানাতে আমি কী কী নিচ্ছি সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি 3টা ডিম, আর একটু ভ্যানিলা এক্সট্র্যাক্ট, আর আমি এখানে নিয়েছি দুধ। তো আপনারা হোল মিল্কটাই নেবেন, আমার কাছে রিডিউসড ফ্যাট মিল্ক আছে, আমি ওইটাই দিব, যেহেতু আমি এই মিল্কটা একটু খাই তো ওইটাই দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি কটেজ চিজ, আর চিনি তো থাকবে। তো এই উপকরণগুলি তো পুডিং করতে দরকার হয়, শুধু অ্যাড হবে কটেজ চিজটা। তো আমি আবার আপনাদের দেখাচ্ছি যে ক্যারামেলটা কতটুকু হলো।
তো এই তো আমি ডিমটা নিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেবো চিনি। আমি এখানে নিয়েছি প্রায় 3 টিস্পুনের থেকে একটু বেশি। তো চিনি আর ডিমটা দিয়ে একটা ফর্ক দিয়ে খুব ভালো করে হুইস্ক করে নেবো, বা আপনারা হুইস্ক হাতের কাছে থাকলে ওটা দিয়েও করে নিতে পারেন। হুইস্ক আনচিল মানে চিনিটা একদম মেল্ট হয়ে যায়। তো চিনি আর ডিমটা আমি খুব ভালো করে হুইস্ক করে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা বাটার। তো মেল্টিং বাটার দিলে কিন্তু হবে না, কারণ তাহলে ডিমটা ইয়ে হয়ে যাবে, লামস হয়ে যাবে। তো সেই কারণে আমি এখানে একটু রুম টেম্পারেচার বাটার দিয়ে দিচ্ছি। তো বাটার দিয়ে আবার আমি কিছু হুইস্ক করে নিচ্ছি। বাটারটা রুম টেম্পারেচার বাটার হলেও বাটারটা যে খুব একদম মেল্ট হয়ে যাবে, মিশে যাবে, তো সেটাও কিন্তু না। তো নরিস, এটা কোনো সমস্যা নেই। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ দুধ। আবার আমি খুব ভালোভাবে ডিম আর চিনির সাথে মিক্স করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এক্সট্রাক্ট। ভ্যানিলা এক্সট্রাক্টটা কিন্তু একটু বুঝে দিতে হবে, খুব বেশি দিলে একটু স্ট্রং হয়ে যাবে মানে স্মেলটা। আমি এখানে 1/4 কাপ দিয়েছি। তো সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে, আর মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন, যে যতটুকু পছন্দ করে। আমি কম মিষ্টি পছন্দ করি, তাই কম দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে কটেজ চিজটা কিন্তু এই কটেজ চিজটা খুবই ভালো। এটা কিন্তু এমনিতেও খাওয়া যায়, মানে শুধু খাওয়া যায়, খেতে খুব ভালো লাগে, একটু সল্টি, তো খুবই মজা খেতে। তো আমি খুব বেশি কটেজ চিজ এটার সাথে একদম মানে উইস করে নেবো না, মানে যেটাকে বলে আমরা ফেটিয়ে নেবো না, কারণ তাহলে হবে কি একদম দুধের সাথে মিশে যাবে এই মিশ্রণটার সাথে। সো এটাকে জাস্ট এইভাবেই রাখতে হবে। যখন মানে আপনি পুডিংয়ের বাইটটা নেবেন, তখন কটেজ চিজের বাইটটাও মুখে পড়বে, তো খেতে ভালো লাগবে। তো এই তো ব্যাস, এটা রেডি হয়ে গেল। এবার আমি দেখছি আমার ক্যারামেলটা কতটুকু হলো। মাইক্রোওয়েভের ক্যারামেল, সো 100% কোনো কিছু এক্সপেক্ট করা যাবে না, তারপরেও যতটুকু হয় আর কি। ঠিক আছে, আমি দেখি ক্যারামেলটা কতটুকু হলো। তো এই তো ক্যারামেলটা হয়ে গেছে, নট ব্যাড, খুব মানে আমি বলবো ভালো হয়েছে। তবে আমি আপনাদের একটা সময় বলে দিচ্ছি। আমি এখানে 2.5 মিনিটস দিয়েছিলাম, তবে আমার মনে হয় 2 মিনিটসে ক্যারামেলটা একদম পারফেক্ট, যে ক্যারামেলের কালার ওইটা আসবে। তো 2.5-এ একটু ডার্ক হয়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু ডার্ক হয়ে গেছে চারপাশে। তো যদি আপনারা মাইক্রোওয়েভে ক্যারামেল তৈরি করতে চান, তাহলে 2 মিনিটেই হয়ে যাবে। 2.5 মিনিটস দিলে, তো যদি একটু ডার্কার চান তাহলে এই যে 2.5 মিনিটস, আর এর বেশি দেওয়া যাবে না। আমি লাস্ট টাইম যখন বানিয়েছিলাম তখন কিন্তু এতটা ডার্ক হয়নি। যাক, হয়তো অনেক সময় এরকম বোলের ডিফারেন্সের জন্যও হয়ে থাকে। তো এনিওয়েজ, দেখা যাক কি হয়। তো এই তো ক্যারামেলটা তৈরি করে ফেললাম যে 2.5 মিনিটসে। সো আপনারা ট্রাই করবেন 2 মিনিটস দিতে, তাহলে যে ক্যারামেলের একদম পারফেক্ট কালারটা আসবে। তো এবার আমি এটাকে, এই তো এখন আমি আমার যে পুডিংয়ের মিশ্রণটা এটা দিয়ে দেবো। তো এখন একটু দেখতে ওয়ার্ড লাগছে, মনে হচ্ছে যে কীরকম উপরে রিকোটা চিজ ছানা, যেটা কিন্তু যখন আপনারা এটা তৈরি হবে খাওয়ার সময় কিন্তু খেতে খুবই মজা লাগবে। তো আমি এখন এটা মাইক্রোওয়েভে 3 মিনিটস দিব। তারপর যদি আরেকটু হার্ড করার দরকার হয় তাহলে আমি আরও 1 মিনিট বাড়িয়ে দেব। তবে প্রথমে 3 মিনিটস দেওয়ার আপনারা ট্রাই করবেন। 3 মিনিটসেই। আর মাইক্রোওয়েভের আমি জানি মানে এক একটা মাইক্রোওয়েভের এক রকমের কি বলবো টেম্পারেচার বা সামথিং এগুলি থাকে, তো ডিপেন্ডস করে। তো আচ্ছা, দেখি কি হয় এখন 3 মিনিটসে। আপনাদের আমি দেখাচ্ছি আপনার 3 মিনিটস পরে পুডিংটা কতটা মানে কীরকম হয়। আর পুডিংটা আমি যখন সার্ভ করব তখন এটাকে আমি কিন্তু একটু ঠান্ডা করে তারপরে ফ্লিপ করব, মানে যে সার্ভিং বোলে রাখবো বা সার্ভিং প্লেটে। তো পুডিংটা হওয়ার সাথে সাথে কিন্তু এটাকে ফ্লিপ করা যাবে না, একটু অপেক্ষা করতে হবে ঠান্ডা হওয়ার জন্য। ওকে, দেখি 3 মিনিটস পরে আবার আসছি। তো এই তো হয়ে গেল মাইক্রোওয়েভ রিকোটা এগ পুডিং। তো
এখানে আমি 3 মিনিটস বলেছিলাম যখন পুডিংটা তো মাইক্রোওয়েভে দিয়েছি, তখন আসলে 3 মিনিটসে কিন্তু হয়নি, কারণ আজকের আমার পুডিংয়ের সাইজটা একটু বড়। তো লাস্ট টাইম আমি যখন তৈরি করেছিলাম তখন আরেকটু ছোট ছিল, তো তখন আমার 3 মিনিটসে হয়ে গেছিলো। তো আজকে যেহেতু পুডিংটার সাইজটা একটু বড়, তো আমি আরও 3 মিনিটস এখানে বাড়িয়ে দিয়েছিলাম। তো লেটস ওয়েট ফর কুল ইট, দেখা যাক যে ঠান্ডা হওয়ার পরে কীরকম হয়। তবে আমি আবারও বলছি, স্টোভের বা রাইস কুকার বা ইনস্টাপটে যে আমরা তৈরি করি পুডিং, সেরকম কিন্তু এক্সপেক্ট করা যাবে না। এটা হচ্ছে কুইক ডেজার্ট, যে তো এটা মাইক্রোওয়েভে যেভাবে হওয়ার কথা ঠিক সেভাবেই হয়েছে। এটা একদম পারফেক্টলি কিন্তু হবে না, যে পারফেক্ট একদম রাউন্ড শেপ বা এনি শেপ আপনারা তৈরি করতে চান সেটাই কিন্তু হবে না। আচ্ছা, তো ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করি। আমি ঠান্ডা হওয়ার পরে এটাকে ফ্লিপ করব, দেখা যাক কী হয়। সো এই হচ্ছে পুডিংয়ের ফাইনাল লুক। খুবই সুন্দর, খুব ভালো হয়েছে। ইটস লুকস সো ইয়ামি অ্যান্ড আই থিঙ্ক ইটস পারফেক্ট, একদম পারফেক্ট একটা টেক্সচার যে পুডিংয়ের দরকার, খুব সফট একদম সেই টেক্সচারটাই আসছে। তো আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি। আমি আবারও বলছি, আপনারা যদি আরেকটু হার্ড করতে চান তাহলে আপনাদের ইচ্ছে মতো আরও 2-1 মিনিট বাড়িয়ে হার্ড করে নিতে পারেন। তবে পুডিং তো একটু সফট খেতেই ভালো লাগে, হার্ড ভালো লাগে না। এই তো একদম সেম টেস্ট যেটা আমরা স্টোভে বানাই, একই টেস্ট একদম। কি বলবো, আর খেতে খুবই মজা। রিকোটা চিজটা তো আলাদা একটা, যে একটা একটা পপকর্ন একটা লুক যে এখানে আছে, এটা রিকোটা চিজের। তো রিকোটা চিজের টেস্টটা তো কী বলবো, দারুণ হয়েছে, খুব মজাই, ভেরি টেস্টি, ভেরি ইয়ামি। আর মিষ্টিটাও খুব ভালো হয়েছে। তো আশা রাখি আমার আজকের এই কুইক ডেজার্ট, মাইক্রোওয়েভ ডেজার্ট রিকোটা এগ পুডিং আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনারা প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। তো ইনশাল্লাহ আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো আপনারা সবাই ভালো থাকবেন। হ্যাভ এ গ্রেট ডে। তো হয়তো হয়ে গেল খুবই মজার কুইক ডেজার্ট, যেটা মাইক্রোওয়েভে 3 মিনিটে তৈরি করা যায়। আপনারা চাইলে যদি আরেকটু হার্ড করতে চান তাহলে 4 মিনিটেও করতে পারেন। তো আর যদি সফট করতে চান তাহলে 2.5 মিনিটস দিলেও হয়ে যাবে। তো হয়তো আশা রাখি আজকের আমার কুইক রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। তাহলে আমি আরও কিছু রেসিপি এভাবে, আর এটা আমার প্রথমে ক্যামেরার সামনে আসা, আমি খুব শাই ফিল করছিলাম। তো আশা রাখি আপনাদের ভালো লাগবে ভিডিওটি। ভালো লাগলে প্লিজ পূরবীস রেসিপি চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আমার টিকটকের চ্যানেলটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শেয়ার না করেন, লাইক করবেন, কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত। আল্লাহ হাফিজ। বাই এভরিওয়ান। হ্যাভ এ গুড নাইট।